মাল্টিমিটারটাকে আমরা 3.7 ভোল্টের একটি ব্যাটারি দিয়ে চেক করব। আমাদের মাল্টিমিটারটি ঠিক আছে। আবার দেখতে পারতেছি সোল্ডারিং আয়রনটিও একদম ঠিকভাবে কাজ করতেছে। সো হেইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আপনারা দেখতেছেন এমএস টেকনোলজি, সাথে আছি আমি সাব্বির। গাইস, আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো সোল্ডারিং আয়রন মেগা কম্বো প্যাক, যেটা থেকে একটি মাল্টিমিটারও রয়েছে। এই প্যাকেজটি আমি ক্রয় করি দারাজ থেকে, ডেলিভারি চার্জ সহ একদম আমার কাছ থেকে 720 টাকা রাখা হয়েছে। চলুন আর বেশি কথা না বাইরে সরাসরি এটাকে আমরা আনবক্সিং করে নিই। আনবক্সিং করার পর আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের মাল্টিমিটারটি। এটাকে আমরা সাইডে রেখে দিব, এটাকে আমরা পরে আনবক্সিং করে দেখাবো। তারপরেই পেয়ে গেলাম আমাদের সোল্ডারিং আয়রন। সোল্ডারিং আয়রন আমরা যেটা অর্ডার করেছিলাম ঠিক সেটাই পেয়েছি। তারপরে গাইস পেয়ে গেলাম একটি সোল্ডারিং আয়রনের স্ট্যান্ড, যেটাতে একদম সিমেন্ট দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন নিচে অলরেডি বালু দেখা যাচ্ছে। এটা হচ্ছে সোল্ডারিং আয়রনের স্ট্যান্ডের স্প্রিংটা। তারপরে পেয়ে গেলাম একটি ডিসোল্ডারিং পাম্প, এটাকেও আমরা সাইডে রেখে দিব। তারপরে পেয়ে গেলাম একটি রাং এবং সবার লাস্টে পেয়ে গেলাম এক বক্স রজন। তো আমরা এখন এক এক করে সবগুলোকে আনবক্সিং করব। ফার্স্টে আমরা সোল্ডারিং আয়রনটাকে আনবক্সিং করব। আয়রনের স্ট্যান্ডের সামনের দিয়ে একটি নাট রয়েছে, নাটটিকে আপনারা খুলে এরকম স্প্রিংটি লাগিয়ে নেবেন। লাগানোর পর ফাইনাল লুক এরকম দাঁড়াবে। তারপর হচ্ছে আমাদের মেইন 60 ওয়াটের সোল্ডারিং আয়রনটি, এটাকেও আমরা আনবক্সিং করব। গাইস, সোল্ডারিং আয়রন আমরা যেটা অর্ডার করছিলাম ঠিক সেটাই পেয়েছি। ঠিক এইভাবে আপনারা স্ট্যান্ডে রেখে দিবেন। গাইস, যারা এখনো ভিডিওটাতে লাইক করেনি তারা ফার্স্ট ভিডিওতে একটি লাইক করে দেন। আর এই হচ্ছে গাইস আমাদের ডিসোল্ডারিং পাম্প। এটা দিয়ে আপনারা বিভিন্ন সোল্ডারিং এর পার্টস উঠাতে পারবেন। যেমন উপরের সিরিজের মতন এটাকে পাঞ্চ করে মাঝখানে বাটনে চাপ দিলে এটাকে ভিতরে থেকে একটি হাওয়া বের হয়, ওটা দিয়ে আপনারা সোল্ডারিং এর পার্টস খোলা যায়। তারপরে গাইস পেয়ে গেলাম আমাদের মেইন মাল্টিমিটারটি, এটাকেও আমরা এখন আনবক্সিং করব। সেম এই মডেলটাই যদি হলুদ কালারের পরিবর্তে ব্ল্যাক কালার করা যেত তাহলে আরো বেশি সুন্দর হতো। ফার্স্টেই আমরা পেয়ে গেলাম একটি ইউজার ম্যানুয়াল। এখন আমরা মাল্টিমিটারটাকে বের করে নিব। গাইজ, আমাদের মাল্টিমিটারটি অন হয়ে গেছে, তার মানে আমাদের মাল্টিমিটারটি একদম ঠিকঠাক রয়েছে। এখন আমরা এটাকে চেক করে নিব। চেক করার জন্য লাল তারটা আপনারা নিচে লাগিয়ে দিবেন কমন অপশনে, এবং কালো তারটা আপনারা মাঝামাঝি জায়গায় লাগিয়ে দিবেন। এবার আমি 3.7 ভোল্টের একটি ব্যাটারি দ্বারা চেক করে নিব। চেক করে দেখতে পারতেছি একদম পারফেক্ট ভাবে রয়েছে। এটাকে যদি আমরা উল্টিও লাগাই তারপরেও কিন্তু আমাদের ভোল্টেজ ঠিকঠাক ভাবে দেখাবে। এবার আমরা সোল্ডারিং আয়রনটাকেও টেস্ট করে নিব। দেখতে পারতেছি গাইস, খুব সুন্দরভাবে রাং কিন্তু আমাদের গলে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করে দিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।